हेलो डियर स्टूडेंट्स, वेलकम टू केएसएम ट्यूटोरियल। आज आम अष्टम श्रेणी सरल बीजगणित बहर षष्ठ अध्याय वर्ग वर्गमूल एवं घन घनमूल अनुशीलनी सिक्स नंबर वन रु फाइव जाए आलोचना करवा। ଦେଖ ନମ୍ବର ୱାନରେ କ'ଣ ଅଛି ନା, ଇଲେଭେନ୍ ଠାରୁ ଟ୍ୱେଣ୍ଟି ପର୍ଯ୍ୟନ୍ତ ସମସ୍ତ ଗଣନ ସଂଖ୍ୟାର ଘନ ନିର୍ଣ୍ଣୟ କର, ହେଲା କି? ତ ଦେଖ କେମିତି କହ, ଇଲେଭେନ୍ ଠାରୁ ଟ୍ୱେଣ୍ଟି ପର୍ଯ୍ୟନ୍ତ, ତ ଦେଖ ଇଲେଭେନ୍ର ଘନ ମାନେ ଆମେ ଲେଖିବା କ'ଣ, ଇଲେଭେନ୍ର କ୍ୟୁ କି ନାହିଁ, ଇଲେଭେନ୍ର ଘନ ମାନେ କ'ଣ, ଇଲେଭେନ୍ର କ୍ୟୁ, ତ ଇଲେଭେନ୍ ଇଣ୍ଟୁ ଇଲେଭେନ୍ ଇଣ୍ଟୁ ଇଲେଭେନ୍ କହିଦେଲେ କେତେ ନା, 3131। ସେମିତି ଟୁଏଲ୍ଭ, ଟୁଏଲ୍ଭର କ୍ୟୁ ମାନେ ଟୁଏଲ୍ଭର ଘନ, ତ ଟୁଏଲ୍ଭର କ୍ୟୁ ହେଉଛି କ'ଣ, ଟୁଏଲ୍ଭ ଇଣ୍ଟୁ ଟୁଏଲ୍ଭ ଇଣ୍ଟୁ ଟୁଏଲ୍ଭ କେତେ ଆସୁଛି ନା, 1720। ଠିକ୍ ସେହିପରି ଥାର୍ଟିନ୍ର ଘନ ବା ଥାର୍ଟିନ୍ର କ୍ୟୁ, ତ ଥାର୍ଟିନ୍ ଇଣ୍ଟୁ ଥାର୍ଟିନ୍ ଥାର୍ଟିନ୍ କହିଦେଲେ କେତେ ଆସିବ ନା, 2197। ଫୋର୍ଟିନ୍ର ଘନ ମାନେ ଫୋର୍ଟିନ୍ର କ୍ୟୁ, ହେଲା, ଫୋର୍ଟିନ୍ ଇଣ୍ଟୁ ଫୋର୍ଟିନ୍ ଇଣ୍ଟୁ ଫୋର୍ଟିନ୍ କହିଲେ କେତେ ହେଉଛି ନା, 2744, ହେଲା କି? ଫିଫ୍ଟିନ୍ର ଘନ ମାନେ ଫିଫ୍ଟିନ୍ର କ୍ୟୁ, ଫିଫ୍ଟିନ୍ ଇଣ୍ଟୁ ଫିଫ୍ଟିନ୍ ଇଣ୍ଟୁ ଫିଫ୍ଟିନ୍ କହିଲେ କେତେ ଆସୁଛି ନା, 3375। ସିକ୍ସଟିନ୍ର ଘନ ମାନେ ସିକ୍ସଟିନ୍ ଟୁ ଦି ପାୱାର କେତେ ନା, 3। ସିକ୍ସଟିନ୍ର କ୍ୟୁ, ତ ସିକ୍ସଟିନ୍ ଇଣ୍ଟୁ ସିକ୍ସଟିନ୍ ଇଣ୍ଟୁ ସିକ୍ସଟିନ୍ କହିଲେ କେତେ ଅଛି ନା, ଆମର 4096, ହେଲା କି, 4096। ତ ସେଭେନ୍ଟିନ୍ର କ୍ୟୁ ବା ସେଭେନ୍ଟିନ୍ର ଘନ ଯେଉଁଟା ଆମେ କହୁଛେ, ସେଭେନ୍ ଇଣ୍ଟୁ ସେଭେନ୍ଟିନ୍ ଇଣ୍ଟୁ ସେଭେନ୍ଟିନ୍ ଇଣ୍ଟୁ ସେଭେନ୍ଟିନ୍ କହିଲେ କେତେ ଅଛି, 4913, ହେଲା କି, ବା 4913, 4913, ବୁଝିଗଲା କି ନାହିଁ? ତାପରେ ଏଇଟିନ୍ର କି ମାନେ ଏଇଟିନ୍ର ଘନ, ଏଇଟିନ୍ ଇଣ୍ଟୁ ଏଇଟିନ୍ ଇଣ୍ଟୁ ଏଇଟିନ୍ କଲେ କେତେ ଆସିବ ନା, 5832। ନାଇଣ୍ଟିନ୍ର କି ବା ନାଇଣ୍ଟିନ୍ର ଘନ, ହେଲା କି, ତ ନାଇଣ୍ଟିନ୍ ଇଣ୍ଟୁ ନାଇଣ୍ଟିନ୍ ନାଇଣ୍ଟିନ୍ କଲେ କେତେ, 68059। 29। ଟ୍ୱେଣ୍ଟିର ଘନ ବା ଟ୍ୱେଣ୍ଟି ଟୁ ଦି ଟ୍ୱେଣ୍ଟିର ଘନ ମାନେ କ'ଣ, ଟ୍ୱେଣ୍ଟିର ପାୱାର କେତେ ନା, 3। ବା ଟ୍ୱେଣ୍ଟିର ଘନ ଯେଉଁଟା ଆମେ କହୁଛେ, 20 × 20 × 20 ଗ୍ରହଣ କଲେ କେତେ ଅଛି ନା, 8000 ଆସୁଛି। ଏ ଥିଲା ନମ୍ବର ୱାନ୍। ଟୁରେ ଦେଖ କ'ଣ ଅଛି ନା, ଶୂନ୍ୟ ସ୍ଥାନ ପୂରଣ କର କହିଛି, ବିଟୱିନ୍ ଅଛି 3 × 4 × 3 ସମାନ ଡ୍ୟାଶ୍ 3। ତ ଦେଖ ଆମର ଏଠି କ'ଣ କରିବା ନା, ଦେଖ ଆମର ଏଠି ଆଧାର ଗୁଡ଼ାକ ସମାନ ଅଛି କିନ୍ତୁ ଘାତ ଗୁଡ଼ାକ କ'ଣ ସମାନ ଅଛି। ତ ଏଇ ସମୟରେ କ'ଣ କହିଥିଲି, ଗୋଟେ ଫର୍ମ ଗୋଟେ ଥିଲା, ଦେଖ ମୁଁ କହିଥିଲି a²³ × b²³ ଥିଲେ ମୁଁ କ'ଣ କହିଥିଲି, a × b²³ କହିଥିଲି କି ନାହିଁ, ବେସିକ୍ କନସେପ୍ଟରେ। ତେଣୁ ଦେଖ ଏଇ ସମୟରେ 3 × 4 ହେଲେ କେତେ ହେବ, 12, ଘାତ ତ ସମାନ ଅଛି, ତ 12³, ବୁଝିପାରୁଛ କି ନାହିଁ, ତ ବେସିକ୍ କନସେପ୍ଟରେ ମୁଁ କହିଥିଲି। ତ b²ଟାରେ କ'ଣ ଅଛି, 5³ × 11³ ସମାନ ଡ୍ୟାଶ୍ 3। ତ ଦେଖ 5 × 11 କରିଦେବା, ଦେଖ 5 × 11, ହେଲା କି, ଟୁ ପାୱାର କେତେ, 3। ତ 5 × 11 55 × 55 × 3 ଆସିଯିବ। b³ଟା ଦେଖ କ'ଣ ଥିଲା ନା, 12 × 12³ × 5³ ସମାନ ଡ୍ୟାଶ୍ 3। ତ ଦେଖ 12 × 5 କେତେ ନା, 60 × 6³ କେତେ ହେବ, ତେବେ 3 ହେବ, ତାହେଲେ ଶୂନ୍ୟ ସ୍ଥାନରେ କ'ଣ ହେବ, 60 × 6³। ଦେଖ 6³ ସମାନ 2³ × 3 × 3। ତ ଦେଖ 2 ସାଙ୍ଗରେ କେତେ ଗୁଣ କଲେ 6 ହେବ ନା, 2 × 3, ତ 2³ × 3 × 3³ ହେବ। ଆଇ ଘର ଦେଖ ଅଛି 15³ ସମାନ ଡ୍ୟାଶ୍ 2³ × 5³। ତ ଦେଖ ଏଇଟା 5 ଅଛି ଅଲରେଡ଼ି, ତା ମାନେ 5 ରେ କେତେ ଗୁଣ କଲେ 15 ହେବ ନା, 5 ରେ 3 ଗୁଣ କରିବା, 5 × 3 ହେଉଛି 15, ତ 3³ × 5² କେତେ ହେବ, 3 ହେବ। ଦେଖ 3 ନମ୍ବର କ୍ୱେଶ୍ଚନରେ କ'ଣ କହିଛି ନା, ନିମ୍ନଲିଖିତ ସଂଖ୍ୟା ଗୁଡ଼ିକ ମଧ୍ୟରୁ କେଉଁ ଗୁଡ଼ିକ ଘନ ସଂଖ୍ୟା କହିଛି, ହେଲା କି, ତ 54 ଦିଆଯାଇଛି, 216 ଦିଆଯାଇଛି, 243 ଦିଆଯାଇଛି, 218 ଅଛି, 3931 ଅଛି, 106480 ଅଛି, ମାନେ ଏଇଟା କେତେ ଆସୁଛି ଆମର, 1,06,480, ହେଲା କି। ତ ଦେଖ ଆମେ ଏଇ ସଂଖ୍ୟା ଗୁଡ଼ିକ ଅଛି, ସଂଖ୍ୟା ଗୁଡ଼ିକ କେଉଁଗୁଡ଼ାକ ଘନ ସଂଖ୍ୟା ଆମେ ନିର୍ଣ୍ଣୟ କରିବା, ହେଲା କି, ଚିହ୍ନିବା ପାଇଁ କେଉଁଗୁଡ଼ାକ ଘନ ସଂଖ୍ୟା, ହେଲା କି। 54ଟାକୁ ଦେଖ ଆମେ ଏମିତି ଉତ୍ପାଦୀକରଣ କରିଦେଲେ କ'ଣ ହେବ, 2 ରେ କାଟିଦେଲେ 54 27, 3 ରେ ପୁଣି 27ଟା କାଟିଲେ 9, ପୁଣି 3 ରେ 9ଟା କାଟିଦେଲେ 3 ଆସିବ। ସେଟାକୁ ଆମେ ଯେତେବେଳେ ଉତ୍ପାଦୀକରଣ କରିଦେଲେ 54ଟାକୁ ଆମେ ଲେଖିବା କି ନାହିଁ, 3 × 3 × 3 × 2, ତ 3 × 3 କେତେ 9, 9 × 3 କେତେ 27, 27 × 2 କେତେ ନା, 54। ତାମାନେ ଦେଖ ଆମେ ତିନିଟା, ଯେହେତୁ ଆମେ ଏଠି କ'ଣ କରୁଛେ, ଘନ ସଂଖ୍ୟା ନିର୍ଣ୍ଣୟ କରୁଛେ, ତେଣୁ ତିନିଟାରେ ଆମେ କ'ଣ କରିବା ନା, ତିନିଟା ତିନିଟା ଗୋଟେ ଦିନ ହେବ, ତ ଆମେ ଏଟାକୁ 3³ ଲେଖିପାରିବା କି, ତାମାନେ ଏଇ ଘନ ଆସିଗଲା, କିନ୍ତୁ ଦେଖ 2ଟା ଯାକ ସିଙ୍ଗିଲ ଅଛି, ତାମାନେ ଏଠି ଦେଖ ଇଏ ଘନ ସଂଖ୍ୟା ହେବ ନାହିଁ, 54ଟା ହେଉଛି କ'ଣ ଗୋଟେ ଘନ ସଂଖ୍ୟା ନାହିଁ। ଦେଖ 216ଟାକୁ ସେମିତି ଆମେ ଲେଖିପାରିବା କ'ଣ ନା, ଏଟାକୁ ଆମେ ଉତ୍ପାଦୀକରଣ କରିଦେବା, 3ରେ କାଟିଦେବା 216, 216 କାଟିଦେଲେ 72, ପୁଣି 72 କୁ 3ରେ କାଟିଦେଲେ 24, ପୁଣି
24 টাকে 3 রে কাটি দিলে আমার এইটা আসব মুই এইটাকে 2 রে কাটি দিলে 4 আসব তুমি পুনি 4 টাকে 2 রে কাটি দিলে 2 আসব তো 216 টাকে আমি লিখি পারবা কোন 2 ইনটু 2 দেখো তিনটা দুই আছে কি না 1 2 3 তিনটা দুই আছে পুনি তিন কত আছে 1 2 3 আছে কি না তাহলে 2 আমার 2 টু দি পাওয়ার 3 লিখি দেব এটাকে আমি 3 টু দি পাওয়ার 3 লিখি দেব তো 2 ইনটু 3 টু দি পাওয়ার কত হবে 3 হবে কি না 2 ইনটু 3 কত না 6 6 টু দি পাওয়ার 3 তার মানে দেখো আমি 6 × 6 × 6 করে দেবা তো কেতে হব দেখো 216 হব কি না তার মানে আমি এটা এ মানে কোন 6 × 3 যেহেতু ই হচ্ছে কোন ঘন সংখ্যা মানে 216 টা হচ্ছে কোন ঘন সংখ্যা 243 টা দেখবা তো 243 টাকে আমি এমনি উৎপাদিকরণ করলে কোন হব 3 × 3 × 3 × 3 × 3 হব দেখো এটা তিনটা তিন তিনটা 3 × 3 দেখো 3 × 3 কোন হব 2 হব তার মানে দেখো এটা কত 3 × 3 তো ই ঘন সংখ্যা হয়ে যাচ্ছে কিন্তু এটা 3 × 2 দেখো ই ঘন সংখ্যা নয় তার মানে দেখো 243 টা কোন গোটে ঘন সংখ্যা নেই কি মানে গোটে তিন কম আছে যদি আর গোটে তিন থাকতো এটা ঘন হই থাকতো তবে এই ঘন সংখ্যা হই থাকতো 218 দেখো 2 × 109 করে দেবা 218 টা কোন 2 × 109 তো দেখো এই ঘন সংখ্যা হবে না বুঝি এলা কি না এটা কো কো গুড়ি কো অঙ্ক কোন না কেউ কেউ মানে কোনসি অঙ্ক গুড়ি কো আমরা তিনটা না হাতি থ্রি মানে যেন কোন তিনটি তিনটি করুছে কি না এটা কিছু না হাতি 2 × 109 হচ্ছে তাহলে 218 টা গোটে কোন না ঘন সংখ্যা নহে দেখো 1331 এটাকে আমি উৎপাদিকরণ করিবা 11 × 11 × 11 হবে তাহলে 11 রো ঘাত কত হব যদি 11 তিনটা আছে তাহলে 11 রো ঘাত 3 হেলা বুঝি হেলা কিনে তো 106480 106480 তো এটাকে আমি যেটা উৎপাদিকরণ করিবা কোন হব 2 × 2 × 2 × 2 হেলা × 11 × 11 × 11 × 5 হব দেখো তিনটা দুই আমি কোন তিনটা দুই কোন নবা তারপর দেখো 11 কত হচ্ছে তিনটা নেই যাবা তো দেখো না মানে 2 × 3 আসলা 11 × 3 আসলা কিন্তু 2 দেখো সিঙ্গেল হয়ে যাচ্ছে 5 দেখো সিঙ্গেল হচ্ছে তাহলে দেখো এটি আমি আউ যদি 2 দুইটা গুণ হইতেন তা 5 মন যদি দুইটা গুণ হইতেন তবে এই সংখ্যাটা কোন হইতেন দা এ আমি এতে আও কত গুণ করতে মানে এটা 2 × 2 = 4 গুণ হইতেন তা পুনি এটা 5 × 5 কত না 25 গুণ হইতা মানে 4 × 25 মানে এটা 100 আও গুণ হইতেন তা তবে এই সংখ্যাটা কোন আসতে না ঘন সংখ্যা আসতেন কারণ এটা 2 গটে হচ্ছে আর দুইটা 2 হইতেন তা এটা কোন 2 × 2 = 4 আসে এটা কি আমার 5 গটে হইছে তো 5 ইনটু আর দুইটা 5 মানে 5 × 5 কত 25 25 × 4 কত না 100 তার মানে এই সংখ্যা যদি আমি 100 আর দুইটা শূন্য বসাই দিতেন তবে এই সংখ্যাটা কোন হইতেন না ঘন সংখ্যা হইতেন তা বুঝিয়ে লাগি নে তেনু ঘন সংখ্যা কইলাম আমাকে নিম্নলিখিত সংখ্যা গুলির মধ্যে কোন গুলির ঘন সংখ্যা তো ঘন সংখ্যা হচ্ছে 1331 আর 216 টা হচ্ছে ঘন সংখ্যা তো লিখি দেব তো এই যত সংখ্যা গুলির মধ্যে 216 ও 1331 এক ঘন সংখ্যা তো ইউ জি অ্যানসার দেখো নম্বর 4 রে কোন কইছি 675 রে অন্য কেতে গুণ গুণিলে গুণফল এক ঘন সংখ্যা হবো তো 675 টা কই তাহলে আমি উৎপাদিকরণ করিবা 3 × 3 × 3 5 × 5 তো দেখো 3 টু দি পাওয়ার 3 × দেখো 5 গটে দুইটা আছে দেখো 5 তো দুইটা আছে তো এটা দেখো ইয়ে ঘন সংখ্যা যাচ্ছে কিন্তু ইয়ে ঘন হউনি 5 গটে কম রহুছি তো 3 টু দি পাওয়ার 3 × 5 টু দি পাওয়ার 2 তো দেখো এঠারে গুণনিক 3 র গুণনিক কেতে না 3টা আছে কিন্তু 5 র গুণনিক কেতে আছে 2টা আছে তার মানে যদি তুমি 5 আর গুণন করি দেবা মানে 675 যদি তুমি 5 যেহেতু 5 2টা আছে যদি আমি আর গোটে 5 গুণন করি দেবা মানে এই সংখ্যাটা যদি 5 গুণন করি দেবা অন্য 5 গুণন হলে গুণ প্রয়োগ ঘন সংখ্যা হবে কি পাইনা আমার 5 গোটে কম রহুছি বুঝি এলা কি নাই তো লিখি দেব এঠারে 3 র গুণনিক 3 এবং 5 র গুণনিক 2 তো লিখি দেব অতএব রে কোন না অতএব 675 কো অনন্য 5 দ্বারা গুণিলে গুণফল এক ঘন সংখ্যা হবো ইউ জি অ্যানসার দেখো নম্বর 5 রে কোন আছে না দেখো 8640 কো অতি কম রে কেউ সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল এক ঘন সংখ্যা হবো কইছে লাগি তো দেখো 8640 যে আছে আমার সংখ্যাটি এটাকে আমি উৎপাদার উৎপাদিকরণ করিবা হেলা কি 8640 রে আমি উৎপাদিকরণ করিবা তো দেখো উৎপাদিকরণ করলে কোন হবো 8640 যে 40 হচ্ছে 2 দ্বারা ভাগ করলে কত হবো 4320 পুনি 4320 কু 2 দ্বারা ভাগ করলে 2160 পুনি 2160 কু 2 দ্বারা ভাগ করলে হবো 1080 পুনি 1080 কু 2 দ্বারা ভাগ করলে 540 হবো পুনি 2 দ্বারা 540 কু ভাগ করলে 270 হবো পুনি 2 দ্বারা 270 কু ভাগ করলে 135 হবো তারপর দেখো 3 রে কটি যাবো কত না 45 হবো পুনি 3 রে কাটি দেবা 45 টা কু 15 হবো পুনি 3 রে 15 কাটি দিলে 5 হবো তো 8640 টা আমি তাহলে উৎপাদিকরণ করুছি কোন আসছে 2 × 2 × 2 × 2 × 2 × 3 × 3 × 3 × 5 আসছে তো দেখো তিনটা দুই তিনটা দুই আমি তিনটা মানে কোন তিনটি অঙ্ক নিয়ে গোটা আমি রেখাঙ্কিত করবা তো তিনটি দুই দেখো আমি তিনটা দুই নিলে এটি তিনটা দুই নিলে লাগে তিন দেখো তিনটা
তিনটা তিন আসিগাল তার মানে দেখো এটা ফাইভ গোটে হচ্ছে আর দুইটা ফাইভ তুমি গুণন করিদেব তাহলে এই সংখ্যা মানে আর দুইটা ফাইভ মানে কেন ফাইভ ইন্টু ফাইভ এলে কোণ হব ই আমার ঘন হয়েযিব কি না ফাইভ টু দি পাওয়ার থ্রি হয়েযিব তার মানে এটা ফাইভ গোটে হচ্ছে মানে ফাইভ আর দুইটা ফাইভ ইন্টু ফাইভ কত না টোয়েন্টি ফাইভ মানে এই টোয়েন্টি ফাইভ সংখ্যাটিকু সংখ্যাটা টোয়েন্টি ফাইভটিকু আনিকি আমি এইট থাউজেন্ড সিক্স হন্ড্রেড ফর্টি দ্বারা ভাগ কলে এলা ভাগফলক কোণ হব না ঘন সংখ্যা হব তো লিখিদেব অতএব এই সংখ্যাটাকে মানে এইট থাউজেন্ড সিক্স হন্ড্রেড ফর্টিকু মানে এই সংখ্যাটিকে ফাইভ দ্বারা ভাগ করলে অতি কমরে ফাইভ দ্বারা ফাইভ সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল এক ঘন সংখ্যা হব ই হচ্ছে এনসার না কি তোমাদের এই অনুশীলনী সিক্স নম্বর ফাইভ যে পুরা কমপ্লিট হয়ে গেল নেক্সট ভিডিওরে আমি নম্বর সিক্স আলোচনা করা আশা করছি পিলামানে ভিডিওকে সে বুঝিপার ভিডিওকে লাইক কমেন্ট সবসক্রাইব এবং সেয়ার করব তারপরে বেল আইকনটাকে দবাই দেব যাহাফলে কি মোট ভিডিও আসুন নোটিফিকেসন পড়ে থ্যাংক ইউ।